কি করো তুমি? কাপড় কাপড় ধুচ্ছ? কই আরো আছে তো, আরো আছে তো, দাও। আরেকটা এই ডেলভিটা কি জিনিস? স্টেপ সাইজ। ডেলভি হচ্ছে ঠিক আছে। তাহলে এখন ডেলভি লেভেল বেটা এটা লেভেল বেটা ডেলভি মান তাহলে আমার স্টেপ আছে কাটা নে ওই যে কাপড়, কাপড়গুলো দাও আমাকে। শিশে আছে তাই। আরে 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 দাও, কাজ করো, একটু দাঁড়াও। এই কাপড়গুলা রেখে দাও ভিতরে, ভিতরে রেখে দাও আমাদের রুমে। এখানে নাটক না। এবার এই কাপড়গুলো আমাকে দাও একটা একটা। থ্যাংক ইউ মাম্মা। শিবা এখন মাকে সাহায্য করছে। দাও। দাও। তো বাবা বাবা বাবার সামনে দাও, আরো দাও। দাও মা, একটা একটা দাও না, একটা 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 দাও না, বেশি হয়ে যাবে তো এগুলা। একটা একটা দাও, সেটা দাও। এই পড়ে যাচ্ছে। দাও, নিতে পারবা না। ইয়া এই পড়ে যাচ্ছে। আমাদের কাপড় শুকানো দেওয়া শেষ হয়। আসো এবার, আসো, কাপড়গুলো শুকানো দেওয়া শেষ। বালতিটা নিয়ে আসো এবার, ওই যে ওই বালতিটা নিয়ে আসো। এবার বালতির জায়গায় রেখে দাও।